একজন দরিদ্র কাঠুরে গোপাল গভীর জঙ্গলে কাঠ কাটছে। তার পোশাক ছেঁড়া এবং পুরনো, সে ক্লান্ত দেখাচ্ছে। পেছনে তার ছোট্ট একটি কুঁড়েঘর, যা তার দরিদ্র জীবনের প্রতিচ্ছবি। গোপাল একটি শান্ত নদীর ধারে বসে বিশ্রাম নিচ্ছে, ক্লান্ত মুখে কপাল থেকে ঘাম মুছছে। সে হতবাক হয়ে পড়ে এবং উদ্বিগ্নভাবে পানির দিকে। হঠাৎ করে তার হাত ফসকে কুড়ালটি নদীর গভীর জলে পড়ে যায়। গোপাল নদীর ধারে হাঁটু গেড়ে বসে পড়েছে, মাথা ধরে আছে, মুখে গভীর দুশ্চিন্তার ছাপ। তার চোখে পানি জমেছে, সে ভাবছে এখন কিভাবে তার সংসার চলবে। নদীর পানি আচমকা আলোকিত হয়ে ওঠে, আর এক অপূর্ব সুন্দরী জলপরি জলের গভীর থেকে উঠে আসে। তার গায়ে নীলচে ঝলমলে পোশাক, মাথায় মুক্তোর মুকুট, মুখে কোমল হাসি। গোপাল বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে আছে। জলপরি একটি ঝলমলে সোনার কুড়াল হাতে ধরে গোপালের সামনে ধরে রাখে এবং জিজ্ঞাসা করে, এটাই কি তোমার কুড়াল? গোপাল অবাক হয়ে কুড়ালটির দিকে তাকায়, কিন্তু সততার সঙ্গে মাথা নেড়ে না বলে। জলপরি আবার পানিতে ডুবে যায় এবং এবার একটি রূপার কুড়াল নিয়ে ফিরে আসে। সে গোপালকে আবার জিজ্ঞেস করে, তবে কি এটি তোমার কুড়াল? গোপাল আবার না বলে, কারণ সে জানে তার কুড়াল ছিল লোহা। জলপরি এবার গোপালের পুরনো লোহার কুড়াল নিয়ে আসে। গোপাল আনন্দে চিৎকার করে ওঠে, হ্যাঁ, এটিই আমার কুড়াল। জলপরি খুশি হয়ে গোপালকে 3টি কুড়ালি উপহার দেয়া, সোনার, রূপার এবং লোহার। গোপাল বাড়ি ফিরে তার স্ত্রী ও মাকে 3টি কুড়াল দেখাচ্ছে। তারা আনন্দে আত্মহারা হয়ে গেছে। গোপালের ছোট মেয়ে বাইরে খেলছে, আর তার বাড়ির চারপাশে এখন সুখ ও শান্তির পরিবেশ। একজন অলস ও লোভী লোক, হরিদাস, নদীর ধারে দাঁড়িয়ে আছে। সে মুখে একটা কৌশলী হাসি নিয়ে ইচ্ছাকৃতভাবে তার কুড়াল নদীতে ফেলে দিচ্ছে, গোপালের মতো সোনার কুড়াল পাওয়ার আশায়। জলপরি আবার নদী থেকে উঠে আসে এবং একটি ঝলমলে সোনার কুড়াল নিয়ে হরিদাসকে দেখায়। হরিদাস লোভী দৃষ্টিতে তাকিয়ে বলে, হ্যাঁ, এটিই আমার কুড়াল। জলপরির মুখ কঠিন হয়ে যায়, তার চারপাশের জাদুর আলো ম্লান হয়ে আসে। জলপরি হরিদাসের মিথ্যাচার বুঝতে পারে এবং রেগে গিয়ে নদীর পানিতে ডুবে যায়। সে হরিদাসের নিজের কুড়ালও ফিরিয়ে দেয় না। হরিদাস হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারে যে তার লোভের জন্য সে শাস্তি পেয়েছে। একদিকে গোপাল কঠোর পরিশ্রম করে কাঠ কাটছে, তার জীবন সততার জন্য সমৃদ্ধ হয়েছে। অন্যদিকে হরিদাস নদীর ধারে বসে আছে, মুখে হতাশার ছাপ।